প্রত্যেক মুসলমানই চায় তার ইবাদতগুলো মহান আল্লাহর কাছে কবুল হোক, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে সামান্য ভুলের কারণে অনেক সময় তাদের ইবাদতগুলো ধ্বংস হয়ে যায়। আজ আমরা আলোচনা করব এমন কিছু বিষয় নিয়ে যেগুলো ইবাদত কবুল হওয়ার শর্ত। ইসলাম। মহান আল্লাহর দরবারে বান্দার ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো ইসলাম। যে ইসলাম গ্রহণ করেনি তার ঈমান নেই, তার ইবাদত মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই ইসলামই মহান আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। সূরা আল ইমরান। ইখলাস। শুধু আল্লাহর সন্তুষ্টির আশায় যাবতীয় কাজ সম্পাদনের নামই ইখলাস। ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য ইখলাস পূর্ব শর্ত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের শুধু এই নির্দেশই প্রদান করা হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে তারই জন্য দিনকে একনিষ্ঠ করে এবং নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে, আর এটাই সঠিক দিন। সূরা বাইয়িনা। ইবাদতে পরিপূর্ণ ইখলাস ধরে রাখতে কয়েকটি বিষয় সতর্ক থাকতে হবে, যে বিষয়গুলো ইবাদতের ইখলাস ধ্বংস করে দেয়। 1 নম্বর হচ্ছে রিয়া। লোক দেখানো ইবাদতকে রিয়া বলা হয়। এটি ইবাদতকে ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে গোপন শিরক বলে আখ্যা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতদের জন্য যেসব বিষয়ে ভয় করি তার মধ্যে অধিক আশ্চর্যজনক হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা। অবশ্য আমি এ কথা বলছি না যে তারা সূর্য, চন্দ্র বা প্রতিমার পূজা করবে, বরং তারা আল্লাহ ছাড়া অপরের সন্তুষ্টির জন্য কাজ করবে এবং গোপন পাপ করবে, লোক দেখানো ইবাদত করবে। 2 নম্বর হচ্ছে সুমআ, অর্থাৎ ইবাদত করে তা মানুষের কাছে বলে বেড়ানো, মানুষকে সর্বদা নিজের ইবাদতের ফিরিস্তি শোনানো। এটিও ইবাদতকে ইখলাস শূন্য করে দেয়, ফলে ইবাদত ধ্বংস হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক শোনানো ইবাদত করে আল্লাহ এর বিনিময়ে তার লোক শোনানোর উদ্দেশ্যে প্রকাশ করে দেবেন, তার ইবাদত ধ্বংস। 3 নম্বর হচ্ছে পার্থিব উদ্দেশ্যে ইবাদত। জাগতিক জীবনে উপকৃত হওয়ার উদ্দেশ্যে ইবাদত আল্লাহর দরবারে মূল্যহীন। এটি মুনাফিকদের কাজ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, তিনি তাদেরকে ধোঁকায় ফেলেন। আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসতার সঙ্গে দাঁড়ায়, শুধুমাত্র লোক দেখানোর জন্য, এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। কোরআন সুন্নাহর অনুসরণ। ইবাদতকে মহান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করে তুলতে তা করতে হবে কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। মন গড়া ইবাদত মহান আল্লাহর কাছে পছন্দনীয় নয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর জন্য সে বিষয়ে তাদের কোনো ভিন্ন সিদ্ধান্তের এখতিয়ার সঙ্গত নয়। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করলো সে স্পষ্টভাবে পথভ্রষ্ট হলো। সূরা আহজাব। সুতরাং মুমিনের প্রতিটি কাজেই হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী, তাহলেই তা মহান আল্লাহর দরবারে কবুল হবে।